नमस्कार, वेलकम टू मोहिनी टेक्सटाइल। मोहिनी टेक्सटाइले सबा के स्वागत। आज आबार एस नतून बेस किचू प्रोडक्ट रेडी सेगुलो देखान कारण बुझते ही पुजो सीजन एन प्रतियत प्रोडक्ट रेडिटा खूब द्रुत होता देखा। एगुलो समस्त 14 किलो रेयनर ओपर रेगुलर यूज, तब एगुलो लागे कारण देखा जा पंचमी चतुर्थी हमारे पुजो एन महालयार पर शुरू हो जाए, तो से ही समय क्यों निजे पढ़ार जो अथवा कखो कखो एक कि भलो गिफ्टर संगे एक कि छोटोखाटो गिफ्ट दीते चाहिए से ही सब क्यों ये कुरतीगुलो बेस भलो। एर संगे अपनी एक प्लाजो सेट कर प्लाजो सेटो रेडी कर देखें खूब सुंदर चार कलर सेट ये क्योंकि चारटे ही जरा हमार वीडियो प्रथम देखें तादेर जन्नो बोलछी आपनादेर किन्तु फार्स्ट टाइम मिनिमम 5000 टाकार निते होबे एवं सेट मिलिए जदि अनलाइनेर प्रोडक्ट है जेमन एई प्रोडक्टटा 38 थेके 44 अब्दि आछे 38-40 मध्ये जेकोनो एकटा निते होबे एवं 42-44 मध्ये जेकोनो एकटा निते होबे। तबे एइटार क्षेत्रे जेहेतु कप्तान कप्तान किन्तु सेलाइयेर उपर निर्भर करे, आपनि सेलाइटा एकटु सरिए बा काछे एने आपनी आपनार फिगार अनुजाई एडजस्ट करते पारेन। एटा किन्तु कप्तान दिए प्लाजो दिए एकटा सेट आछे। प्लाजोटा खूब घेर आला ना, एकटु कम घेरेर उपरेई पुजोर जोन्नो एकदम परफेक्ट। एबं एबारेर पुजोय एटाई किन्तु आमार धारणा माने प्रत्येकेर एकटा करे किनबेई कप्तानेर कोनो एकटा आइटेम। सिकोन्सेर काज आछे खूब सुंदर, भीषण भालो चलछे कप्तान, जे कारणे आमराओ प्रोडक्शन करछि। देखुन एटा सिकोन्सेर काज करे एक सूतोर काज करा, ये कपड़गुलो जे खूब भालो आपनारा जानेन। ये कपड़ेर बेश किछु प्रोडक्ट आमरा आगेओ रेडी करेछिलाम। एटाओ ML XL XXL चारटे साइज आछे, पैंट दिए सेट करा कटनेर पैंट, जामाटाओ किन्तु कटनेर लॉन्गेर ओपर खूब सुंदर। एबार जेटा देखाच्छी एटा देखुन चिकनेर ओपर भीषण सुंदर चिकन दिए पैंट सेट, शॉर्ट ग्राउंड बोलते पारे। संगे एगुलो सब फटोशूट आछे, देखुन एटा केमन लागबे पुजोर जोन्नो एकदम परफेक्ट। पियोर चिकन, पुरोटा चिकनेर जे प्लाजो बा पैंट जाई बोलें कारण एटा सिगरेट पैंटेर थेके घेर बेशी। सिगरेट पैंटेर थेके घेर बेशी एवं किन्तु पैंटेर थेके घेर कम, माने प्लाजो पैंटेर थेके घेर कम। देखुन एटा किन्तु एम चेस्ट आछे, चेस्टाओ किन्तु जथेष्ट बड़ो। एकबार एकटू देखिए दी, देखुन लेखा आछे एम, किन्तु एटा आपनी फितेते पेये जाबेन प्राय 40-এর কাছাকাছি, 40-এর থেকে 100 তো কম, প্রায় 40। এখানে একটা বেশ সুন্দর করে কুচি প্লেট ফেলে ফেলে করা, পরলে খুব সুন্দর লাগবে। এটাও ডাবল এক্সএল পর্যন্ত আছে, কিন্তু এই একই ব্যাপার, আপনি এমএল এর থেকে একটা নেবেন, এক্সএল ডাবল এক্সএল এর থেকে একটা নেবেন। এর বিভিন্ন কালার আছে, কালারগুলোও দেখিয়ে দিচ্ছি। যারা এই প্রোডাক্ট নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এখন সেল হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। পূজো প্রায় এসে গেল, আপনাদেরও এখন সেল করার টাইম। কালারগুলোও দেখছেন নিশ্চয়ই কত সুন্দর। প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। অবশ্যই এগুলো সব আপডেট চলে যাবে আপনাদের, সেক্ষেত্রে একটাই রিকোয়েস্ট ছবি দেখে আসবেন, কারণ প্রত্যেকটা আইটেম সত্যি কথা বলতে খুলে দেখানো খুব কঠিন। ছবি দেখে আসবেন, যে প্রোডাক্টটা নেবেন সেটা যদি বলেন আমরা খুলে দেখাবো, কিন্তু এত আইটেম খুলে দেখানো সম্ভব হয় না, সময়টা একটা বড় ব্যাপার।
কোয়ালিটিটা দেখে নেবেন। এটাও দেখুন খুব সুন্দর একটা চিকনের আইটেম, ভীষণ ভালো লাগছে। এটাও ML XL ডবল XL চারটে সাইজ আছে, আপস অ্যান্ড ডাউনস আছে এটা, কিন্তু এটা স্টাইল একদিকে একটু ছোট একদিকে একটু বড় করে করা। সঙ্গে চিকনের প্যান্ট, ভালো লাগছে, খুব ভালো লাগছে। অফ হোয়াইট, কিন্তু এটা পিওর হোয়াইট না, একটু অফ হোয়াইট, যে কারণে আরও বানাচ্ছে। এবার যেটা দেখাবো এটা, এটাও পিওর কটনের ওপর, এটা আগেও একবার বানিয়েছিলাম, গত পুজোতেও বানিয়েছিলাম। একটু কস্টলি প্রোডাক্ট হয়ে যায় বলে সব সময় হয়তো বানাই না। দেখুন থ্রি পিস সেট আছে, খুব সুন্দর। এটাও ML XL ডবল XL, ML এর থেকে যে কোনো একটা নেবেন, XL ডবল XL এর থেকে যে কোনো একটা নেবেন তাহলেই হবে। এবার দেখুন ভীষণ সুন্দর গ্রাউন্ড, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। সঙ্গে তলায় ছোট ঘেরের প্লাজো প্যান্ট, সঙ্গে ম্যাচিং বড় দোপাট্টা, একদম স্টাইল করে নিয়ে বেরোনোর জন্য, পুজোর জন্য পারফেক্ট। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেব, ML XL ডবল XL। আর এখানে কোমরে কিন্তু দড়ি আছে, আপনি কোমর অ্যাডজাস্ট করতে পারবেন। ম্যাচিং প্যান্টটাও দেখিয়ে দিই, বটম ওয়ার যেটা এটা, এবং খুব সুন্দর একটা দোপাট্টা, ভীষণ ভালো লাগছে। এই কালারটাও দেখুন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটাও ML XL ডবল XL আছে, প্যান্ট আছে, একটা দোপাট্টা ম্যাচিং করে। এবার দেখুন আর একটা কালার, এটা একটু স্টাইলটা আবার আলাদা, এটার কিন্তু কোনো প্যান্ট বা দোপাট্টা নেই, একদম গ্রাউন্ড যাকে বলে আমরা নর্মাল, তলায় একটা কুচি দিয়ে, এবং এখানটা কিন্তু কুচিটা এমনভাবে দেওয়া যে অনেকে বলে পেট মোটা লাগে বা কিছু, এরক সেটা হবে না, কারণ কুচিটাকে টেকেন টাইপের করে দেওয়া আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বেশ কয়েকটা কালার আছে, ML XL ডবল XL সাইজ আছে। তবে বারবারই একটা কথা বলছি, শুধু বড় দুটো সাইজ বা ছোট দুটো এরমভাবে নেবেন না, ছোটোর থেকে একটা বড়োর থেকে একটা নেবেন। আর আমি চাইবো আপনি চারটেই নিন, যাতে কোনো কাস্টমার সাইজের জন্য আপনার কাছে ফেরত না চলে যায়। দেখুন কত সুন্দর কালার, এবার প্রথম বানিয়েছিলাম যেটা, প্রথম মানে অনেকদিন আগে আর কি, সেই বিখ্যাত প্রাচী, কিছু বানানো হলো, খুব সুন্দর। ভীষণ ভালো লাগছে দেখতে। এটাও ML XL ডবল XL আছে, সাইজ মিলিয়ে নেবেন, ভালো লাগে এগুলোও পড়লে।
খাকো বা গাউন কিছু দেখিয়ে দিই। এটাও দেখুন আছে, গাউন আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর লাগছে এটাও, হাকোবা গাউন যেটা, এটা আগে বানিয়েছিলাম, আবার রেডি হয়েছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা ভালো সাড়াও দিয়েছিলেন, এটা আপনি গরমকালে স্লিপলেস হাতা হিসেবে পরবেন, আর যখন শীত করবে তখন এই জ্যাকেটটা চাপিয়ে নেবেন। এবং এই জ্যাকেটটা যেটা ব্যাপার, আপনি অনেক কিছুর সঙ্গে এই জ্যাকেটটা কিন্তু ব্যবহার করে ফেলতে পারবেন। এটা ঠিক দোপাট্টার মতো কাজ করবে, যেহেতু সাদা আপনি যে কালার দেবেন সে কালারের সঙ্গেই চলে যাবে। প্রচুর প্রোডাক্ট রেডি হয়ে এসছে, আপনারা আর অপেক্ষা করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর। খুব সুন্দর লাগছে। কাপ্তান দেখিয়ে দিচ্ছি, এই কাপড়ের একটা সেটও রেডি করা হয়েছিল। এটা কাপ্তান, আরো কিছু কাপ্তান দেখিয়ে দিই। দেখুন এটাও একটা কাপ্তান, এর সঙ্গে কিন্তু প্যান্ট রয়েছে। প্রচুর কাপ্তান প্যান্টের সেট রেডি আছে। এবার দেখাচ্ছি আরো কিছু কাপ্তান। এই প্রোডাক্টগুলো আমি আগে রেডি করেছি, মানে অন্যান্য কালার, এখন যে কালারগুলো দেখাবো সেগুলো ছাড়াও আগের প্রোডাকশনের বেশ কিছু কালার রয়েছে। কাপ্তানের সঙ্গে প্যান্ট সেট, কালারগুলো সব একে একে দেখিয়ে দিই। আগের প্রোডাক্টও কিছু রয়ে গেছে, সেগুলো অন্যান্য কালার আছে, এগুলো কাপ্তান যেহেতু আগেই বলা আছে, এটা যে কোনো সাইজই করা যেতে পারে। দেখুন আরেকটা কাপ্তান দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে এটাও, সঙ্গে প্যান্ট সেট। প্রত্যেকটার কোয়ালিটিও ভালো, দেখতেও খুব সুন্দর। গ্রুপে দাম চলে যাবে, আর ভিডিওতে আমি দাম বলি না, সেই জন্য আর বললাম না। আর যারা পার্সোনালি জানতে চান হোয়াটসঅ্যাপ করবেন। আর এটা কিন্তু অনলি হোলসেল, পার্সোনাল ব্যবহারের জন্য কিন্তু চাইবেন না, রিকোয়েস্ট করবেন না, এটা আমাদের তরফ থেকে একটা রিকোয়েস্ট। দেখুন কিছু প্যান্ট সেটও রেডি হয়ে এসছে, ভালো কোয়ালিটি, কাপড় খুব ভালো কোয়ালিটির, হয়তো খুব চকচকে বা এরকম নয়, 17 কিলো রেয়নের ওপর প্যান্ট সেট করেছি, প্লাজো সেট। প্যান্ট সেট অনেক রেডি আছে বলে এখন একটু প্লাজো সেটটা বেশি বানাচ্ছি। এক্সেল ডবল এক্সেল, এটা এক্সেল, এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ আছে। খুব সুন্দর সুন্দর, দেখুন পুরো সেই সিল্কের শাড়ি, এই প্রিন্টগুলো খুব ভালো চলতো। প্লাজো সেট সব পকেট আছে, সাইডে পকেট আছে, প্লাজো আছে। এটা যেটা দেখাচ্ছি ক্যামব্রিক কটনের ওপর, সাইডে পকেট, শেরওয়ানি কাটিং, প্লাজো, এটাও দেখুন 17 কিলো রেয়নের ওপর। প্লাজো সেট
সুন্দর, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এটাও কেমব্রিক কটনের ওপর, সাইডে পকেট আছে, এক্সেল ডবল এক্সেল সাইজ হবে। প্লাজো সেট আছে। এবার যে প্রোডাক্টটা দেখাবো, যেটা আমি পরে আছি, কেমব্রিক কটনের ওপর ভীষণ সুন্দর। এটা এম থেকে ডবল এক্সেল আছে, মিনিমাম দুটো নেবেন, মানে এম এল এর থেকে যে কোনো একটা, এক্সেল ডবল এক্সেল থেকে যে কোনো একটা, আপনারা জানেন নিয়মটা। তবে যথেষ্ট বড় সাইজগুলো, এক্সেলটাই দেখতে পাচ্ছেন কত বড়। তো আজ এই পর্যন্তই, যা প্রোডাকশান হয়ে এসছে সেটুকু আমি দেখিয়ে দিলাম, এগুলো সমস্ত আজকে এসছে। তো আবার খুব শিগগিরই চলে আসবো, কারণ প্রতিদিন এখন প্রচুর প্রোডাকশান রেডি হচ্ছে পুজো বলে। আপনাদেরও পুজো নিয়ে ব্যস্ততা, আপনাদেরও খুব ভালো করে সেল করতে হবে, তো আপনাদের কথা ভেবে আমাকেও আরও বেশি অ্যাক্টিভ হতে হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব তাড়াতাড়ি চলে আসুন। নমস্কার।